এখন আমরা এতক্ষণ তো কম্প্রেসর কানেকশন শিখছি, কিভাবে কানেকশন দিতে হয়, চেক করতে হয়, ইত্যাদি শিখাইছে না। এখন আমি হইলো একজনে কিন্তু জিজ্ঞেস করব যে আসলে কে কতটুকু শিখছি। সর্বপ্রথম আমাদের কি আসবেন, লাদেন লাদেন সাহেব, আপনি এই কম্প্রেসরটা সংযোগ করেন, কোনটা স্টার্টিং কোনটা রানিং পিন আমাকে দেখান। এটা না এটা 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 শুরু করেন। হ্যাঁ, এখানে রাখেন, এখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কমন। হ্যাঁ, তারপরে এটা রানিং, তারপরে এটা হলো স্টার্টিং। স্টার্টিং কিভাবে বুঝবো? মিটার দিয়ে মাপ দিয়ে দেখান আমাকে। হ্যাঁ, মিটারে থাক, আপনি পিন ধরেন, মাপ দিয়ে দেখান আমাকে কোনটা রানিং কোনটা স্টার্টিং। হ্যাঁ, কোনটা ধরছেন? কমনে কত আসছে? আসে নাই তো এখনো। কমন আর রানিং ভালো করে ধরতে হবে। হ্যাঁ, কত আসছে? 19.8। আচ্ছা, তারপরে পরেরটা মাপ দেন, কত আসে? 31.1। 31.1। জি, তাহলে এখানে রানিং কোনটা স্টার্টিং কোনটা? রেজিস্ট্যান্স যেটা কম হয়েছে সেটা কি রানিং, রানিং। আর রেজিস্ট্যান্স যেটা বেশি সেটা হলো স্টার্টিং। আচ্ছা, এখন আমরা সংযোগ করব কিভাবে রিলে ওভারলোড দ্বারা কম্প্রেসর চালু করতে হয়। এই যে রিলে, এই যে ওভারলোড, আমরা এখন সংযোগ করে কম্প্রেসরটা চালু করে আমাকে দেখান। হ্যাঁ তুমি হ্যাঁ হ্যাঁ সবগুলি ভালো রিলে লাগাইলে হবে। নষ্টটা বাদ দেন, কোনটা নষ্ট? হ্যাঁ, আগে কি লাগাইতে হবে? আগে ওভারলোড লাগাইতে হবে। কিভাবে লাগাইতে হবে ওভারলোড? হ্যাঁ, আগে ওভারলোড সংযোগ করতে হবে কমনের সাথে। আচ্ছা, এবার রিলে লাগাইতে হবে। আচ্ছা, ঠিক আছে। কিভাবে? তারের প্যাচ গুলো সরাইতে হবে, তারের প্যাচ। আচ্ছা, এখন লাদেন সাহেব লাগাইছেন কমন। এটা কি? এটা কি কমন। এটা কি এটা কি এটা ওভারলোড। ওভারলোড। আর নিচেরটা কি? রিলে। রিলে। সংযোগ দিয়েছেন কোথায়? নিচে আর উপরে একই, সমস্যা নেই। এই দুটা একই, এখানে লাগান এখানে লাগান একই কথা। এখন আমরা লাইন দিব, কম্প্রেসরটা চলে কিনা একটু একজন লাইনটা দেই। ওই পাশটা দিতে হবে। হ্যাঁ, অ্যাম্পিয়ার সিলেক্ট করতে হবে। অ্যাম্পিয়ার, দাঁড়াও, আগে পরে দিও না, দাঁড়াও, এই তার মধ্যে ধরো। প্যাস করছি, প্যাস। হ্যাঁ হ্যাঁ, এখন লাইন দাও, লাইন দাও, এক চান্সে লাইন দিবা, বুঝছ? পুশ করো। হ্যাঁ, চালু হয়েছে কম্প্রেসর। কত কারেন্ট নিতেছে? কত? এটা কত? 7 পয়েন্ট। এই যে পয়েন্টের পরে হলো 7, মানে একের থেকে কম। এখন হইলো এই যে কারেন্ট আমরা মাপতেছি কোন তারে দিছি? নিউট্রালে। এটা 2 তারে, যদি আমি লাল তারে দিই কত আসবে দেখি? হ্যাঁ, এবার কত আসতেছে? একই, মানে 2 তারের যে কোনো এক তারে ধরলে কি হবে? অ্যাম্পিয়ার মাপা যাবে। বোঝা গেছে? আচ্ছা, এখন হলো এইখানে যে কম্প্রেসর তো আমরা চালু করলাম, এখানে ডিসচার্জ লাইন কোনটা? হ্যাঁ, চাপ দিয়ে ধরে দেখেন কম্প্রেসর ঠিক আছে নাকি। জোরে চাপ দিতে হবে। কম্প্রেসর আমরা কিভাবে চেক করবো? হ্যাঁ, সাকশন লাইন কোনটা এখানে? এটা। আর এটা কি? এটাও সাকশন লাইন। তাহলে দুইটাই সাকশন লাইন। আচ্ছা, ঠিক আছে। তাহলে লাদেন সাহেব যান, এখন আরেকজন আসবেন। কম্প্রেসরের লাইন দেওয়াই থাক, অসুবিধা নাই। আমি জিজ্ঞাসা করবো যে লাদেন সাহেব তো লাইন দিয়ে কম্প্রেসরটা চালাইছে, কম্প্রেসরটা ভালো আছে কিনা খারাপ আছে কিনা এটা আমাকে চেক করে দেখাইতে হবে। লাইন দেওয়া আছে, কম্প্রেসর চলতেছে, আমি এখন কম্প্রেসর লোড চেক করবো কিভাবে? এখানে ধরে চাপ দিতে হবে। হ্যাঁ, চাপ দেন, যত জোরে শক্তি আছে শরীরে জোরে। হ্যাঁ, যতক্ষণ ধরে রাখা যায়, যত জোরে ধরে রাখা যায়। ধরে রাখা যায় না? হ্যাঁ, আমরা কিন্তু লোড চেক করতেছি যে কম্প্রেসরটা কি শক্তি আছে নাকি। ধরা যায়? দেখি আরেকজন আছে, কি আটকাইতে পারে এই কম্প্রেসরটা? হ্যাঁ, আপনি জান, আটকায় ফেলাইতে হবে। হ্যাঁ, আটকায় দিতে হবে একদম। আমি তো রাখতে পারতেছি না, তাহলে কিভাবে বুঝবেন? যত শক্তি আছে দেন। পারতেছেন না, তার মানে কি কম্প্রেসর তো ভালো কম্প্রেসর, আপনি আটকাবেন কি করে? হ্যাঁ হ্যাঁ, জোরে।
ধরে রাখতে পারতেছেন না? আচ্ছা, তার মানে কম্প্রেসারটা ভালো, আপনারা কেউ পারবেন না একে আটকানোর জন্য। ঠিক আছে, এখন আমরা কম্প্রেসারটা বন্ধ করে দিব। দেখি, কম্প্রেসারটা বন্ধ করে দিই। এখন আরেকজন আসেন, আরেকজন আপনি লাইনটা খুলেন, রিলে ওভারলোডের লাইন খুলেন। এতক্ষণ আমরা পিটিসি রিলে দ্বারা কম্প্রেসার চালাইছি, এবার আমরা ওয়ালটন কম্প্রেসার চালাবো এই অ্যাটাচ রিলে ওভারলোড দ্বারা। এখানে অ্যাডজাস্ট আছে কিন্তু, এই যে এটা রিলে, এটা হলো গোল, হলো কি ওভারলোড। এই অ্যাডজাস্ট রিলে ওভারলোড দ্বারা এখন আমরা এই কম্প্রেসারটা চালাবো। এখন আপনি এটা কানেকশন করে দেখেন। এখন ক্যাপাসিটার কোথায় হবে, তারপরে লাইন কোনটা কোনটা হবে বুঝাই দিতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দিব, অসুবিধা নেই। লাগানোর সময় কিন্তু বুঝাইতে হবে কোনটার মধ্যে কি লাইন দিতেছি। এখন আমাকে বোঝান কোনটা কি দিচ্ছেন, আমাকে বোঝান। স্যার এই যে স্ট্রেং এর জায়গায় স্ট্রেং দিছি ক্যাপাসিটর, আর নিউট্রালের জায়গায় নিউট্রাল দিছি, আর আপনার একটা রানিং হচ্ছে একটা কমন হচ্ছে। আচ্ছা, সবচেয়ে ভালো হবে কি আমরা যদি এটা এখানে লাগাই নি, লাগান এই যে লাগায় যদি আমরা রানিং স্ট্যান্ডিং লাইন দেই সবচেয়ে বেশি ভালো হবে। লাগানো হয়েছে। এখন দেখেন কোনটা রানিং, কোনটা স্টার্টিং, কোনটা ক্যাপাসিটর লাইন গেছে। এখন দেখেন এটা কি দিচ্ছেন, এটা আপনার রানিং দিচ্ছেন, আর এটা কি দিচ্ছেন, এটা আপনার হলো স্টার্টিং এর সাথে লাইন হয় না। এই যে স্টার্টিং লাইন, এই যে লেখা আছে, ঠিক আছে, এই দুটা তো লাইন ঢুকছে নিউট্রাল ফেজ, আর এই দুটা কি শিখেছে ক্যাপাসিটর গেছে। একটা গেছে এই যে ক্যাপাসিটর স্টার্টিং লাইন, আর একটা নিউট্রালে, আর একটা কোথায় গেছে, নিউট্রালে গেছে না, রানিং এ গেছে। জি, ঠিক আছে, তাহলে এখানে হইলো মেইন নিউট্রাল হয়ে গেছে, এটা হইলো ফেজ। এখানে ক্যাপাসিটরের কমন কোনটা, এখানে এই যেটা কমন, এটা, আর এটা হচ্ছে রানিং। ঠিক আছে, আচ্ছা এখন আমরা লাইন দিব। লাইন দেন দেখি ব্যাপারী সাহেব কত দূর আগাইছেন। এই দাঁড়ান এম্পিয়ার মাপ দেন, এম্পিয়ার সেট করা আছে। কত এম্পিয়ার নিচ্ছে, 0.5। এটা কম নিচ্ছে কি জন্য, হ্যাঁ ক্যাপাসিটরের কাজ কি, পাওয়ার ফ্যাক্টরের মান উন্নয়ন করা। ঠিক আছে, এই জন্য কারেন্ট এটা কম নিতেছে। আচ্ছা, এখন এইখানে ডিসচার্জ লাইন কোনটা দেখান তো আমাকে। এটা কিভাবে বুঝলাম ডিসচার্জ, যে এটা প্রেসার দেয়। আচ্ছা, ডিসচার্জের কাজটা কি, আমরা তো ডিসচার্জের কাজ হচ্ছে আপনার নিম্নচাপকে উচ্চ তাপে পরিণত করে কন্ডেন্সারকে প্রেরণ করা। আচ্ছা, ঠিক আছে, ব্যাপারই সুন্দর পারছেন। আচ্ছা, আরেকজন এবার আসি, আরেকজন কে সিরিয়ালে, কে মাসুদ। সাকশনের কাজ কি, এই যে কম্প্রেসার আমরা চালু করলাম, এটা ডিসচার্জ উনি বললো যে উচ্চ তাপমাত্রায় কন্ডেন্সারে প্রেরণ করতেছে, উচ্চ তাপমাত্রা। এখন সাকশনের কাজটা কি আমাকে একটু বলতে হবে। সাকশনের কাজ হচ্ছে বেগম করা, গ্যাস চাষ করা। এই কম করা, গ্যাস চাষ করা, এটাকে বলতে হবে, শিখাই নাই যে শোষণ করা। সাকশনে কি করে, শোষণ করে। আর ডিসচার্জে কি করে, উচ্চ তাপমাত্রায় কন্ডেন্সারে প্রেরণ করে। এটা শিখাই নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে ভুল হয় কেন। আচ্ছা ঠিক আছে, জানো। আচ্ছা, আরেকজন আসেন, এখন আরেকজন আসেন, লাইনটা খুলেন, লাইনটা অফ করে দেন। আচ্ছা, তুমি এখানে আমাকে এইটা খুলে ফেলো, এখন এটা কানেকশনটা খুলে ফেলো, কানেকশন খুলে শিখতেছো, অসুবিধা নাই। এখন তুমি আমাকে রানিং স্টার্টিংটা বুঝায় দাও তো, এখানে কোনটা রানিং কোনটা স্টার্টিং। এটা কমন, হ্যাঁ, ডাইন সাইডে রানিং, বাম সাইডে স্টার্টিং। এখন এই কানেকশনগুলো খুলা আবার নতুন করে আমাকে সেট করে দিতে পারবা, হ্যাঁ পারবো তো। আচ্ছা, খুলো তাহলে, নতুন করে খুলে সেট করে দেবো। একটু এদিকে আসলে অন্ধকারটা কম। এটা শিখার জিনিস, এই যে শিখতেছেন, একজনেরটা ভুল হলে আরেকজন শুধরাইতেছেন, এটা কিন্তু শেখার সময়। হ্যাঁ, রানিং স্টার্টিং কমন সুন্দর করে লাগাইতে হবে। লাগছে। আচ্ছা, এখন সর্বপ্রথম লাইন দেবা তুমি কমন লাইন কোনটা দেখো তো এখানে, এইটা। আচ্ছা, লাগাও কমন, আর দিয়ে ধরো, দুই হাতে টানো ধরো। এবার তুমি লাইন দেবা রানিং কোনটা গেছে, রানিং পিন, হ্যাঁ লাগাও। আচ্ছা, এইবার তুমি হলো ক্যাপাসিটর সংযোগ দিবা, কোথায় দেখো, ক্যাপাসিটর এই লাগাবো।
এটা কোন পিনে লাগাইছো ক্যাপাসিটার? এটা স্টার্টিং ক্যাপাসিটার এই যে ক্যাপাসিটার, হ্যাঁ স্টার্টিং এই যে এখানে লাগাইতে হবে। লাগাও। আচ্ছা, এইটাই তারপরে আরেকটা রানিং পিনের সংযুক্ত করো। এটা না, রানিং পিন নিচেরটা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন সঙ্গে সঙ্গে লাইন দেওয়া যাবে না, কারণ এইমাত্র আমরা বন্ধ করছি কম্প্রেসরটা। ঠিক আছে, আমরা একটু পরে লাইন দেবো, কিন্তু ওর কানেকশনটা ঠিক হয়েছে কিনা সেটা আমরা দেখলাম যে সে আসলে পারে কিনা। কম্প্রেসর তো আমরা একটু আগে চালাইছি, তাই না? আচ্ছা, তাহলে তুমি এখানে দাঁড়াও, 5 মিনিট পরে আমরা লাইন দেবো। এই পিনটা খুলে ফেলাও, কানেকশনটা খুলে ফেলাও, আমরা এটার পরে লাইন দেবো এটাতে। হ্যাঁ, এটাও খোলো। আচ্ছা, এখন আমরা এই কম্প্রেসরটা চালাবো, আরেকজন আসি। তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে বসো, বসো বসো বসো, এই তুমি ওঠো। এই কম্প্রেসারের রানিং পিন কোনটা আমাকে দেখো, রানিং পিন এটা। তাহলে স্টার্টিং কোনটা? সাউন্ড করো না কেন? এটা কোনটা স্টার্টিং? কমন কোনটা? কিভাবে বুঝলাম এটা কমন? এই পিনটা উপরে আসছে এই জন্য? হ্যাঁ, তাইলে বলতে পারতেছো না? বলো, কথা বলো না কেন? রানিং, স্টার্টিং আর একটা কমন। কমন পিন কোথায় থাকে? সবসময় উপরে থাকে না কম্প্রেসরের? এই জন্য ওটা উপরে হলো কমন, মানে ও জানে ঠিক কিন্তু বলতে পারতেছে না, সাহস পাচ্ছে না। তাহলে তুমি একটু কানেকশন করে দেখাও, রিলে ওভারলোড দ্বারা এটা কানেকশন করে চালায় আমাকে দেখাও। হ্যাঁ, ওভারলোড কোথায় দেখো? ওভারলোড কি ফেলে দিছো? ওভারলোড কে নিছে এখান থেকে আজকে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওভারলোড লাগাও। কিভাবে সংযোগ দিতে হয় দাও, তুমি একটু এদিকে আসো, আলোটা এখান থেকে। হ্যাঁ, কম্প্রেসরে সংযোগ করো। যত করবা তত কিন্তু শিখবা, উল্টা হয় না জানো। ঠিক আছে, এখন রিলে লাগাও। অসুবিধা নেই। আচ্ছা, এখন এই যে উপরের পিনে দিছো, এটা নিচের পিনে দিলে কি সমস্যা? এই দুটো কিন্তু শর্ট পাতে, তুমি এটা কিন্তু নিচে দিতে পারো, এটা খুলে নিচে দাও, এটা নিচে লাগাও। হ্যাঁ, নিচে দাও, এবার লাগাও। লাগানো হয়েছে? আচ্ছা, এখন লাইন সংযোগটা দিতে হবে, অ্যাম্পিয়ারটা মাইপা আমাকে দেখাও। এই লাইন দেন, একজন লাইন দেন। চালু হয়েছে? হ্যাঁ, দেখো তো কম্পিউটার চলে নাকি। হাত দিয়ে ধরো, চাপ, যত শক্তি আছে তোমার চাপ দিয়ে ধরো। ঠিক আছে কম্পিউটার? হ্যাঁ, চলে। কত অ্যাম্পিয়ার কারেন্ট নিতেছে? হ্যাঁ, 7.5। পয়েন্ট বলতে হবে আগে, পয়েন্ট মানে একের থেকে কম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তুমি আসো। হ্যাঁ, মালিক সাহেব দেখেন তো আপনার আপনার কত শক্তি আছে। আচ্ছা ঠিক আছে, আপনি এদিকে আসেন। আপনি এদিকে এসে এটা কানেকশন করেন, এই লাইনটা খুলে দেন একজন। আপনি এটা কানেকশন করেন, ওখান থেকে খুলেন, ওইটা খুলেন, খুলে এটা কানেকশন করে আমাকে কম্পিউটারটা চালায় দেন। এই পাশে আসতে হবে, অন্ধকার লাগে এখানে, অন্ধকার লাগে ক্লিয়ারলি। এখানে রানিং আর কোনটা স্টার্টিং আমার আগে দেখায় নিতে হবে, তারপরে এই কম্প্রেসরের রানিং স্টার্টিং কোনটা? রানিং হ্যাঁ, কমন এটা স্টার্টিং। আচ্ছা, এই কম্প্রেসর গুলা কি কম্প্রেসর? এটা কি কম্প্রেসর এগুলা? ফ্রিজের কম্পিউটার ফ্রিজের কম্প্রেসর তো বুঝলাম, কিন্তু এই কম্প্রেসরের তো একটা নাম আছে, কি কম্প্রেসর? এই কি কম্প্রেসর এগুলা? রেসিপ্রোকেটিং কম্প্রেসর। মানে উচ্চারণটা মুখে আসছে না, অনেক কঠিন নাকি? হ্যাঁ, এগুলো তো পড়ানো হয়েছে, মনে থাকে না। রেসিপ্রোকেটিং কম্প্রেসর এগুলা কোথায় কোথায় ব্যবহার করা হয়? আবাসিক রেফ্রিজারেটরে, ওয়াটার কুলারে নাকি রিমোডিফায়ারে। হ্যাঁ, কানেকশন করেন, কানেকশন করেন। এইটা আগে এখানে সেট করে নিতে হবে। এই যে এখানে সেট করেন আগে, এটা এবার সেট করেন, আগে সেট করেন। আরে বাবারে, এভাবে সেট করা যায় না। হ্যাঁ, সেট করেন, সেট করেন, সেট করেন। আচ্ছা, ওনার মতো উনি করতে থাক।
ধরা ঠিক হইতেছে না, এই যে আমি দেখা দিই, এই যে হাত ছাড়েন, এটা কি আছে, এটা যে কমন পিন, এই যে ওটা কমন না, আর এটা হলো কমন, তাহলে এটা কি, এটা রানিং আর এটা হলো স্টার্টিং, তাহলে শুধু ভাবে ধরলে তো জায়গা, এটা পাঁচরাবাসি গিয়ে গেছে গা, পাঁচরাবাসি করা লাগবো কে জন্য। আচ্ছা এখন ক্যাপাসিটর লাগান, কোনটা ক্যাপাসিটর হবে, রানিং এবং স্টার্টিং এর মধ্যে ক্যাপাসিটর হবে, রানিং আর স্টার্টিং সংযোগ কোনটা, এই যে এস লেখা, এই যেটার মধ্যে লাগান স্টার্টিং, লাগান। হ্যাঁ এটার মধ্যে লাগানো হয়েছে, এখন সংযোগ দেন, পাওয়ার সাপ্লাই দেন, পাওয়ার সাপ্লাই দেন, আমি সবগুলাই বলে দিচ্ছি, এখন পাওয়ার সাপ্লাই কোনটা, পাওয়ার সাপ্লাই দেন, এই যে রানিং এর পাওয়ার সাপ্লাই দেন, এই যে নিচে এটা দেন, হ্যাঁ উপরে দেন, ফেজ সাপ্লাই দেন। আচ্ছা ঠিক আছে, এখন লাইন দেন, একজন লাইন দেন তো দেখি উনি পারছে কিনা দেখি। ওরে বাবা অনেক শক্তি দেখি, মালিক সাহেবের স্পিড অনেক বেশি। হ্যাঁ বাতাস বেরোতেছে, ধরে দেখেন তো, এবার করেন এটা কি কম্প্রেসার, এবার বলেন। হ্যাঁ রেসিপ্রোকেটিং কম্প্রেসার, এগুলো কোথায় ব্যবহার করা হয়, বাসা বাড়িতে, আবাসিক রেফ্রিজারেটর, ফ্রিজে ব্যবহার করা হয়, আর কোথায় ব্যবহার করা হয়। আচ্ছা ঠিক আছে, এখন যান মালিক সাহেব যান, আরেকজন আসেন দেখি, আপনি আসেন ভাই, আপনি আসেন দেখি। আচ্ছা রানিং থাক, আপনি আমাকে বলেন যে এখানে এই লাইনটা একটু সংযোগ করে দিতে হবে, খুলে দিতে হবে, আপনি এটা খুলেন, খুলে আবার নতুন করে সংযোগ করে আপনি আবার লাগাই দিবেন, লাইন খুলে দিচ্ছে অসুবিধা নেই। হ্যাঁ সমস্ত পিন খুলে ফেলাইবেন, কোনটা রানিং কোনটা স্টার্টিং, তারপরে ক্যাপাসিটার কোথায় সংযোগ হবে, ক্যাপাসিটার কি জন্য আমরা লাগাই কম্প্রেসারে, ক্যাপাসিটারের কাজ কি ইত্যাদি আমাকে একটু বলেন। হ্যাঁ রিলেটা খুলে ফেলেন, এটা অ্যাডজাস্টিং রিলে, এখানে রানিং কোনটা আর স্টার্টিং কোনটা আগে এখানে শিখালেন। স্যার এটা হচ্ছে আপনার রানিং, স্টার্টিং এন্ড কমন। আচ্ছা ঠিক আছে, আর এখানে এখানে যে এটা হচ্ছে আপনার এই কমন, হ্যাঁ এটা হচ্ছে স্টার্টিং, এটা রানিং। আবার বলেন। আপনি এটা হচ্ছে কমন, হ্যাঁ স্টার্টিং, এটা রানিং। হ্যাঁ ঠিক আছে, এবার লাগান, এবার লাগান, আগে তার না, তার আগে না, আগে রিলে সংযোগ করেন, রিলে আগে কিভাবে লাগাইতে লাগান, রিলেটাকে আগে বসান, রিলেটাকে রিলে লাগাইছেন। এখন সর্বপ্রথম আপনি কি করবেন, লাইন দিবেন, রানিং কোনটা কমন কোনটা, দেখেন এখানে কমন, এই যে কমন উপরে হবে, এই যে কমন, এই যে কমন এখানে আসছে, দেন লাগান দুইটার যে কোনো একটাই, এবার লাগান রানিং পিন কোনটা, কম্প্রেসারে রানিং পিন কোনটা আসছে এখানে। হ্যাঁ হ্যাঁ এইবার আপনি ক্যাপাসিটর সংযোগ করবেন রানিং এবং স্টার্টিং এ, এখানে দেখেন স্টার্টিং কোনটা আছে পিন, স্টার্টিং এ যে এস লেখা, এটা স্টার্টিং। হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ দেখেন দেখেন, তারপরে আরেকটা লাগান রানিং এর সাথে ক্যাপাসিটরের সংযোগ, হ্যাঁ এই যে নিচে রানিং এর সাথে, এই যে রানিং এর তারের সাথে লাগাইতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে সুন্দর হয়েছে। আসলে এখানে মূল উদ্দেশ্য হলো আমরা ট্রেনিং করাইছি, ট্রেনিং করানোর পরে এখন একজন একজনকে আমরা করতে দিতেছি, প্রথমে যে তারা অনেক পারবে তা না, আসলে একটু ভুলভ্রান্তি হইতেই পারে, কারণ একদিনেই তো অনেক কিছু শিখতে পারে না, তারপরে অনেকেই ভালো পারতেছেন, আবার অনেকের একটু 19-20 হচ্ছে, আসলে এরকম করতে করতে শিখতে হবে। তো এখন আমরা লাইন দেবো, এই কম্প্রেসারটাকে লাইন দেবো। বাস এখন আমরা অ্যাম্পিয়ার মাপে দেখান, এখন দেখেন কত অ্যাম্পিয়ার নিতেছে, কত 0.4। আচ্ছা তারপরে আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আপনি বুঝতে পারছেন রানিং কোনটা স্টার্টিং কোনটা কিভাবে চালাইতে হয়। এখন আমাদের হলো কম্প্রেসার চালানোর জন্য দুই ধরনের রিলে পাওয়া যায়, একটা হলো পিটিসি রিলে,
আর একটা হলো কয়েল রিলে, মানে কারেন্ট রিলে। আমরা কয়েল রিলেটা দেখাচ্ছি না, এখন হলো এই সবগুলো কিন্তু পিটিসি রিলে। এই এডিও কিন্তু পিটিসি রিলে, কিন্তু এডি হলো অ্যাডজাস্ট করা একসঙ্গে, ওভারলোড আর রিলে গুলো অ্যাডজাস্ট করে, কিন্তু কাজ এইটারও যা কাজ এটারও কিন্তু একই কাজ, একই জিনিস, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হলো একসঙ্গে সংযুক্ত করা, ঠিক আছে। তাহলে আসেন। আচ্ছা, এতক্ষণ আমরা আমাদের শিক্ষার্থী থেকে আগে ক্লাস নেওয়া হয়েছে থিওরি, এবং থিওরি ক্লাস নেওয়ার পরে তাদেরকে প্র্যাকটিক্যাল শেখানো হচ্ছে, এবং এই শেখানো অবস্থায় তাদেরকে কিছু কিছু প্রশ্ন আমরা ধরতেছি যে আসলে তারা কতটুকু শিখছে। এখন এই শিক্ষার মধ্যে অনেকেই ভালো পারতেছেন, আবার অনেকের একটু একটু 19-20 হচ্ছে। আসলে একদিনই তো সবকিছু করা সম্ভব না, আস্তে আস্তে হয়তো শিখবেন, এবং একজনের দেখা দেখে আরেকজন শিখবেন, ঠিক আছে। আমরা আসলে সবগুলা শিক্ষার্থীকেই এইভাবে প্র্যাকটিক্যাল কাজ শিখাই এবং করার মতন সুযোগ দিই। আমরা সবাইকেই একজন একজন করে শেখাবো। আপাতত এই পর্যন্তই আজকে।